গরুরই কনিগড়া তার নাই আসলে আমার সেদিনকে ওই ভাষা আবার এই বলো টাকা আর এই লাগে ও পারে না গরু বুঝতে যে ভারতীয় জন্ম ঠিক আছে কাজের ব্যাস বেশি তো 1 বছর 3 মাস 1 বছর 3 মাস হ্যাঁ আমার বাড়িতে মাছ আছে এই গরুগুলো কি কিনে পাচ্ছেন কোনো কিনা আপনি পুষানি সব বাড়ি সম্পূর্ণ বাড়ি হয় আর কি এই দুটো থেকে এ পর্যন্ত কি ভালো আছে না আলহামদুলিল্লাহ সমস্ত তারিফ মহান রবের দরবারে যিনি অতীব দয়ালু মেহেরবান। বন্ধুরা, আমরা বর্তমান একটি খামারে অবস্থান করছি। তো এই খামারে অনেক পূর্বে থেকেই গরু পালন করছেন। তো 2টা গাভীর থেকে 50টি গরু বিক্রি করেছেন এবং বর্তমান খামারিতে এখনও অসংখ্য গরু রয়েছে এবং পাশাপাশি এনারা গাভীর থেকে বাছুর নিয়ে বাছুরটা মোটা তাজাকরণ করেন আর হালকা পাতলা কিছু দুধ বিক্রি করে নিজের প্রয়োজনীয় ব্যবহার অথবা কিছুটা খাওয়া দাওয়া বা বিক্রি করেন। তো আমরা এই এমন একটা খামারিতে আসছি। তো চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং খামারের সাথে আমরা কথা বলছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আলহামদুলিল্লাহ, তো আমরা এখন খামারের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আপনি এই গরু কতদিন থেকে পোষেন? 30 বছর থেকে পুষতেছি। 30 বছর থেকে। এখান থেকে এ যাবৎ গরু যে পুষছেন, কয়টা গরু দিয়ে শুরু করছেন? 2টো থেকে শুরু করেছি। 2টো থেকে। তো 2টো থেকে পর্যন্ত কতটি গরু বিক্রি করেছেন? অনুমান 50-60টে। আর এখন বর্তমান গরু আছে কতটি? 10টা আছে। 10টা আছে। এই গাভী আছে কয়টা? গাভী আছে 3টা। এই গাভীর জাত কেমন? জাত খুব ভালো। বাছুর কতদিন পর পর এটা আসে? আমার গরু খুব জাত ভালো, 14 মাসে প্রেগনেন্ট হয়। দুধ কেমন হয়? দুধ তেমন একটা বেশি আমরা দোয়াই না, আমরা বাছুর তাজাকরণ করি আর কি। হ্যাঁ, এই যে আমরা একটা গরু দেখছি, আমরা যে দেখছি এটা বয়স কত? এটার বয়স 1 বছর 3 মাস। 1 বছর 3 মাস মানে 15 মাস। 15 মাস। এখন এই গরুটা আনুমানিক কত হবে আপনার ধারণা? 1,20,000। 1,20,000 টাকা বিক্রি হবে। আচ্ছা, এই বাছুরটার বয়স কত? এই বাছুরটার বয়স 3 মাস। 3 মাস বয়স। হ্যাঁ, তো খুব সুন্দর দেখছি বাছুরগুলো, তো খুব সুন্দর এবং দুধ খান, যার কারণে বাছুরের তো চেহারাটা খুব সুন্দর লাগছে দেখছি ইনশাল্লাহ। এই বাছুরটার বয়স কত? এই বাছুরটার বয়স 1 বছর। 1 বছর। হ্যাঁ। আচ্ছা, এটা সবই তো বাড়ির বাছুর? সবই বাড়ির। এইটা ওটার বয়স হলো বছর দিয়ে কুড়া গবন। এটা গবন হয়েছে? হ্যাঁ, ওটা প্রথম গবন হয়েছে। কয় মাসে গবন হয়েছে? 15 মাসের বয়সে গবন হয়েছে। আর এই যে ভিতরে দেখছি একটা লালটা দেখছি, এই গাভীটা সবচেয়ে হলো অল্প দিনই বাছুর দেয়। বাছুর হওয়ার 28 দিন পরেই হলো গরুর হিট আসে এবং বছরে 11 মাস পর পর বাচ্চা দেয়। 11 মাস পর বাচ্চা হয় আর 1 মাস এগিয়ে আসে আর কি। দুধ কিরকম পরিমাণে হয়? এটার দুধ বেশি একটা দোয়াইনি, আমি বাছুর দুধ খাওয়াই দিই। ওই গরুটার দুধ হয় ভালো। আর ওই যে পাশে দেখছি, পাশে ওইটা হলো প্রথম বাচ্চা। এরই বাচ্চা। বাহ, সুন্দর। ওটার বয়স 1 বছর 3 মাস 2 মাস। তো অনেক টাকা বিক্রি। হ্যাঁ। তো আপনি এই গরুগুলো কি খাওয়ান কি? আমি সাধারণত ভুসি, খোল, ছোলা
খ্যাড় এসব খাওয়ায় আর কি। মাঠে কি মাঠে উন্নত জাতের ঘাস লাগানো আছে, ঘাস খাওয়ায়। এই যে আপনি গরু পড়ছেন এ পর্যন্ত গরু বড় ধরনের কোনো ইনকেস দুর্ঘটনা ঘটছে নাকি? না, ইনশাল্লাহ আমার কোনো বড় দুর্ঘটনা ঘটে নাই। এমনিতেই কোনো ডাক্তার হ্যাঁ, এমনি এই স্থানীয় গ্রাম্য ডাক্তার দিয়ে চিকিৎসা করি। স্বাভাবিকভাবে যেগুলো হ্যাঁ। হয়। তা যাই হোক, মোটামুটি সব মিলে আল্লাহর মধ্যে আপনি কি ভালোই আছেন? হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে। সাথে আর কি অন্য কিছু করেন? হ্যাঁ, আরও আমার চাষবাস আছে মাঠে। চাষ করেন? হ্যাঁ, পাওয়ার টিলার মেশিন আছে নিজের, চাষবাসও করি। ওটা করেন পাশাপাশি গরুটা? হ্যাঁ, গরু পুষি। কেমন লাগে সব মিলে? সব মিলে ভালো। প্রতি বছর আনুমানিক কি পরিমাণে আপনারা এখান থেকে প্রফিট আসে? কিছু না হলেও 2-3 লাখ টাকা আসে প্রতি বছর? হ্যাঁ, 2 লাখ টাকা আসে। তো ভালো, আলহামদুলিল্লাহ, সব মিলে তো অনেক শুক্রিয়া আল্লাহ তাআলার রহমত। তো যাক ভাই, আল্লাহ পাকের রহমতে আপনি এই গরুগুলো মোটাতাকর করার পরে এই গরুগুলো যখন বিক্রি করেন, এগুলো বাজারে বেচেন না বাড়ি ফার? আমি বাজারে বেচি। বাজারে বিক্রি করেন? হ্যাঁ। মোবাইল নাম্বারটা একটু আপনি বলেন। 017 56 85 73 31। আচ্ছা, এটা আপনার কি পার্সোনাল নাম্বার? হ্যাঁ, আমার পার্সোনাল নাম্বার। আপনি এই নাম্বারটা আর পাতলা করে আরেকবার বলেন। 017 56 85 73 31। আচ্ছা, এটা আপনার পার্সোনাল নাম্বার? এটা আমার পার্সোনাল। আচ্ছা, এই নাম্বারে যদি কোনো ব্যক্তি আপনার কাছে মনে করেন যে এই গরুগুলো যে মোটা তাজা করে বড় হবে, কোনো মানে ভাই কিনতে চাই, বিশেষ করে যারা গরুর ব্যাপারী, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওনার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে ওনার খামার থেকে গরু ক্রয় করতে পারেন। আচ্ছা, এর সাথে আপনার যে গরুর জাতগুলো দেখছি খুবই তো সুন্দর মনে হয়। হ্যাঁ, সুন্দর জাত। ওইগুলো বিদেশি জাত। এইটা বাড়িতে থেকেই তৈরি করেছি। আস্তে আস্তে হ্যাঁ, ক্রসিং করতে করতে জাত উন্নত মানের রয়েছে। প্রথম যে গরুটা ছিল সে গরুটা কি জাতের ছিল? সেটা আর কি ওই করস মতন ছিল আর কি, দোআঁশলা। কোন 1 মাস পরেই আসে। 1 মাস? আপনারা কি সাথে সাথে কি আবার দেন? না, একবার আমি হলো যেহেতু কাঁচা নাড়ি থাকে একবার বয়া দিয়ে পরের বেদ দেই। অর্থাৎ 2 মাস পরে? হ্যাঁ, হ্যাঁ। সব মিলে মোটামুটি বছরে আপনার এদিকে 9 মাস আর এদিকে 2 মাস। 2 মাস 11 মাস পর বাচ্চা হয় আমার। হ্যাঁ, 11 মাস পর। খুব সুন্দর। তো আপনি কি এখানে যে গরুগুলো বিক্রি করেন বকনা বাছুর বিক্রি করেন না? আমার বকন বাছুর খুব কম হয়, ইনশাল্লাহ আমার আড়ি বাছুরই হয়, খালি আড়ি বাছুর হয়। গতবারও দুটো আড়ি হয়েছে, এবারও 2টো আড়ি। হ্যাঁ, আবারও গবন। এই বাচ্চা দেখতেছেন, আবারও সব পেটে বাচ্চা। হ্যাঁ, খুবই সুন্দর ইনশাল্লাহ। তো যদি বকনা বাছুর এরকম হয়, হ্যাঁ, জাত সম্পূর্ণ হয়, তাহলে বিক্রি করেন? হ্যাঁ, সেরকম হলে করবো, দেখা যাচ্ছে নিজের জন্য পোষার জন্য রাখবো, কেউ যদি আগ্রহে নিতে চায় তারও দেবো। আচ্ছা, ধন্যবাদ। তো যা হোক দর্শকবিন্দু, আপনারা সবই শুনলেন ওনার মুখ থেকে, ওনার জীবন উন্নয়ন, ওনার ধারাবাহিকতা শুরু থেকে শেষ পর্যন্ত শুনলেন। তো আমরা চাই যে আপনারাও এভাবে স্বাবলম্বী হন, সুপ্রতিষ্ঠিত হন, ওনার মতো আগে আসুন। ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।